আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু গোটশিপ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হলো নতুন ছাগল আনার পরে ছাগল যদি আপনি আপনার খামারে নতুন ছাগল আনেন তাহলে কি করণীয় সেটা নিয়ে একটু আলোচনা করব আজকে। তো খামারে নতুন ছাগল আনার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে তাদেরকে তাৎক্ষণিকভাবে 2 সপ্তাহের জন্য বা 14 দিনের জন্য আলাদা একটা শেডে রাখতে হবে। তাদেরকে যে আগে যদি আপনার খামারে কোনো ছাগল থাকে তাদের সাথে মিক্স করে রাখা যাবে না। এটাকে আমরা আইসোলেশন শেডও বলি, যেখানে মানে নতুন ছাগল রাখা হবে ওইরকম, ওইটাকে আইসোলেশন শেড বলা হয় বা কোয়ারেন্টাইন শেড যেটাকে বলে সেটা। আর এই ধরনের ছাগলের জন্য সবসময়ই আপনার প্রাথমিক কিছু চিকিৎসার ব্যবস্থা রাখতে হবে। তারপর যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রথমেই এদেরকে আনার পরে কৃমিনাশক খাওয়াতে হবে, বা কৃমি নাশ করার জন্য যে ওষুধটা আছে সেটা ওদেরকে খাওয়াতে হবে। এতে করে যেটা হবে, তাদের যদি কোনো কৃমি বা এই ধরনের কোনো ইয়া থাকে তাহলে সেটা চলে যাবে। এটা কিন্তু খুবই জরুরি আসলে। আর নতুন ছাগল যখন আনবেন অনেক সময় দেখা যায় তাদের চর্মরোগ বা এই ধরনের রোগ থাকে। এটা নিরাময়ের জন্য তাদেরকে যেটা করতে পারেন, 0.5% মেলাথিয়ান বা এরকম একটা ওষুধ আছে, যেটা দিয়ে পানিতে মিক্স করে ওদেরকে গোসল করাতে হবে। এতে করে যেটা হবে, তাদের শরীরে যদি আস্তে আস্তে যে কোনো যদি চর্মরোগ থেকে থাকে তাহলে সেটা আস্তে আস্তে চলে যাবে। এরপর আপনি ছাগলটা যখন 14 দিনে আপনার কোয়ারেন্টাইন শেড বা আইসোলেশন শেডে রাখবেন, তখন যদি 14 দিনের মধ্যে তার যদি কোনো অসুখ হয় তাহলে তাকে পিপিআর সম্পর্কে তো সবাই জানেন, তো পিপিআরের ভ্যাকসিন তাকে দিতে হবে। যেন তার যদি কোনো রোগ থাকে তাহলে ওইটা পিপিআরের লক্ষণ হতেও পারে, তাই পিপিআরের ভ্যাকসিন তাকে দিতে হবে। আরেকটা যেটা কাজ করতে পারেন সেটা হচ্ছে গোটফক্সের ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। এটা করলে আস্তে আস্তে সে আশা করি সুস্থ হয়ে যাবে। আর 14 দিনের মধ্যে যদি কোনো অসুস্থতা দেখা না দেয় তাহলে ওদেরকে আস্তে আস্তে আপনারা খামারের যে শেডগুলো আছে সেগুলোতে ঢুকাই ফেলতে পারবেন। তখন মানে অন্য ছাগলের সাথে তাদেরকে রাখতে পারবেন। আর এর আগে যদি আপনারা রাখেন, যদি তার কোনো রোগবালাই হয় তাহলে যেটা হবে, আপনার ছাগলের ফার্মের যে ছাগলগুলো আছে যারা আগে থেকে ছিল ওদের সাথে রাখলে কিন্তু ওরাও অসুস্থ হয়ে যাবে। তো এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে, যেন আপনার ফার্মের যারা আছে তারা যেন অসুস্থ না হয়ে যায় বাইরের ছাগলের জন্য। তো ঠিক আছে, আজকে এতটুকু পর্যন্তই। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এই ধরনের নতুন নতুন আপডেটগুলো বা এই ধরনের নতুন নতুন তথ্যগুলো পাওয়ার জন্য। তো এতে আপনাদেরও উপকার হবে আসলে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা করে লাইক কমেন্ট করে দিবেন, আর বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে যে আমরা যদি ভবিষ্যতে কোনো ভিডিও বানাই সেটা আপনাদের সামনে সবার আগে চলে আসবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।